দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখির কলকাকলিতে মুখরিত হয়ে ওঠে নড়াইলের অরুণিমা রিসোর্ট ও ইকো পার্ক। জেলা সদর থেকে 40 কিলোমিটার দূরে নিভৃত পল্লীতে গড়ে তোলা এই রিসোর্ট বিভিন্ন প্রজাতির পাখির অভয়াশ্রম। তাই নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা প্রতিদিন ছুটে যান প্রকৃতি আর পাখিদের সান্নিধ্য পেতে। নড়াইল থেকে এম মুনির চৌধুরীর পাঠানো রিপোর্ট। হাজারো পাখির ছন্দময় শব্দে মুখরিত হয়ে ওঠে এই রিসর্ট গল্ফ ক্লাবের সুবিশাল লেক। পাখির কিচিরমিচির শব্দে মনে হয় এটি পাখির দেশ। নড়াইলের কালিয়া উপজেলার পানিপাড়া এলাকায় নিভৃত পল্লীতে প্রায় 50 একর জমির উপর গড়ে তোলা হয়েছে এই ইকো পার্কটি। রিসর্ট ও ইকো পার্কের মধ্যে 23 একর এলাকা জুড়ে রয়েছে সুবিশাল লেক। পাখিপ্রেমী ও পর্যটকরা প্রতিনিয়ত পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে এই রিসোর্টে বেড়াতে আসেন। অনেক ভালো লাগতেছে এখানে, ফুল দেখতেছি, তারপর পাখি উঠতেছে দেখতেছি, নদীর মতো একটা দৃশ্য আছে এখানে। সবকিছু মিলে অনেক ভালো লাগতেছে। আমরা গতকালকে এসেছি, এসে বিকেলে দেখলাম লাখ লাখ পাখি এখানে জড়ো হয়েছে। আমার মনে হয় কোনো নিরাপত্তা আছে, এর জন্য এই পাখিগুলো অবস্থান করে। পাখির আবাসস্থলের পাশাপাশি প্রকৃতি প্রেমীদের জন্য এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছ ও ফুলের বাগান। লেকের পাড়ে সব গাছে অতিথি পাখি সহ দেশি পাখির মেলা বসে। এই রিসোর্টের লেকে এবং পাখির অভয়াশ্রমে বছরে 8 থেকে 9 মাস দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির পাখি বাস করে। তাই পর্যটকদের আনাগোনা বেশি এখানে। লক্ষ লক্ষ পাখি সে রিসোর্টের শুরু থেকে শেষ মাথা পর্যন্ত বহু রকম বাংলাদেশের পাখি, বিশেষ করে বক থেকে পাংকুড়া থেকে বিভিন্ন রকমের পাখি আসছে, শালিক থেকে এভরিথিং। এই পাখির জন্য আমরা ইউরোপ, আমেরিকা, জাপান বিভিন্ন থেকে আমরা গেস্ট পাচ্ছি। প্রতি বছর এই ইকো পার্কে বিভিন্ন দেশের অতিথি পাখি আসতে শুরু করে অক্টোবর থেকে। NTV নিউজ ডেস্ক।